সারি দে শয়তান, তুই আর ভাড়া আবি কিন্তু দেহ আইছ না, সারি দে। আরে আয় বেটা, তোর তো বেটা বাড়াই দরকার দেহ দিকির আয় বেটা আয়। কিন্তু শেষমেশ আমরা অন্য পাশে উঠে যাই। আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো সহস্রধারার অসাধারণ এবং ভয়াবহ সৌন্দর্য, এবং কিভাবে যাবেন, কত টাকা ভাড়া লাগতে পারে এবং কখন গেলে সবচেয়ে বেশি পানি পাবেন, সব এই ব্লগে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি হচ্ছে সুপ্তধারা, সহস্রধারা 1-2টা ঝর্ণায়। তো একটা একটা করে ব্লগ পাবে, যাওয়ার পর আমরা বুঝবো যে আসলে আমরা আগে কোথায় যাব। তো আমরা ফেনী থেকে রওনা দিয়েছি এবং ঠিক 8:20 আমরা রওনা দিই। আর বাকি ইনফরমেশনগুলো আশা করি পেয়ে যাবেন আপনারা সামনে। আজকে আমার সাথে যাচ্ছে হচ্ছে জনি, জিহাদ, সুলতান, সিনহাজ, আরাফাত, মোবারক এবং মেহেদি। আমরা এই কয়েকজন ফ্রেন্ড যাচ্ছি, 1 2 3 4 5 6 7, টোটাল 7 জন যাচ্ছি আমরা। মহিপাল থেকে আমাদের জনপ্রতি ভাড়া লাগে 60 টাকা করে। এই ঝর্ণাটি সীতাকুণ্ড ইকো পার্কে অবস্থিত, আর ইকো পার্কটি চট্টগ্রাম শহর থেকে 35 কিলোমিটার উত্তরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এবং রেলপথের পূর্ব পাশে অবস্থিত। সীতাকুণ্ড মেইন বাজার থেকে আমরা আরো 2 কিলোমিটার সামনে নামি। তো আমরা এখন ইকো পার্ক সীতাকুণ্ডতে নেমেছি এবং এখান থেকে আমরা হেঁটে যাওয়ার ট্রাই করব। আমার ফ্রেন্ডরা দোকানে ঢুকেছে এবং তারা হালকা পাতলা নাস্তা করার জন্য ট্রাই করতেছে, হয়তো চাটা খাবে এখানে এসে। আর তারপরে আমরা রওনা দিয়ে দেখা যাক কতটুকু যাওয়া লাগে। ঢাকা থেকে এস আলম, সৌদিয়া, গ্রিন লাইন, সিল্ক লাইন, সোহাগ, বাগদাদ এক্সপ্রেস অনেকগুলো বাস পেয়ে যাবেন এই জায়গায় আসার জন্য। যাওয়ার সময় এরকম একটা রেলগেট পড়বে, দেখেন অসাধারণ একটা রেলগেট। এটার ভিউটা অনেক জোস, আর প্রকৃতি আজকে অনেক ঠান্ডা এবং বাতাস। যেহেতু আমরা 7 জন, তাই সিনহাজ মেহেদিকে বুঝাচ্ছে যে কিভাবে আমরা সিএনজিতে করে যেতে পারবো। ওই রাস্তার দেখেন ওসানেসা, এখান থেকে আমরা 2-3 জন করে নামে গেলে হয়ে যাবো। তো আমরা কিছুক্ষণ হাঁটার পর সিএনজি আলাকে পাই, যিনি 350 টাকায় আমাদেরকে জায়গা মতো নিয়ে দিয়ে আসবেন। বাট আমাদের মাঝে মাঝে 2-3 জন করে নেমে ধাক্কা দিতে হবে। সরি, মানে এটা একটু বাড়াই বললাম আর কি, ধাক্কা দিতে হবে না, বাট আমরা নেমে যেতে হবে মাঝে মাঝে। তো ইকো পার্কের গেটে এসে আমাদেরকে অপেক্ষা করতে হয়, কারণ টিকিট কাটতে হবে। এখানে জনপ্রতি 50 টাকা করে টিকিট। তো সব গাড়ি মোটামুটি সিরিয়ালে দাঁড়ানো আছে এই জায়গায় প্রবেশ করার জন্য। এখানকার রাস্তাগুলো এত উঁচু, আমি জানি না সিএনজি কিভাবে এটার প্রেশার নেয়। মানে এখানকার উপযোগী গাড়ি হচ্ছে জিপ টাইপের গাড়িগুলো, বাট কিভাবে এরকম দুর্বল সিএনজি গুলা উঠে আমি জানি না। মানে সিএনজির অবস্থা মনে হয় যে শেষ হয়ে যাচ্ছে উঠতে উঠতে। আর আমরা পিছনে 4 জন এবং সামনে 3 জন বসি, তো টোটাল 7 জন, ড্রাইভার সহ যদিও 4 জন, মানে ইন টোটাল 8 জন আমরা এক সিএনজিতে যাচ্ছি। তো যেই কথা সেই কাজ, যেই জায়গাগুলো অনেক বেশি উঁচু ওই জায়গায় আমরা 2-3 জন করে নেমে ওনাকে হেল্প করেছি। সিএনজি ধর, আই চিন্তা করে সিএনজি এনে চললে সিএনজি এর অবস্থা কি হয়, ভয়ঙ্কর উঁচু প্লেস। এইটা হচ্ছে সুপ্তধারা যাওয়ার রাস্তা, আর এটা নিয়ে নেক্সট ব্লগ পাবেন। তো অবশেষে আমরা এসে পৌঁছালাম, কিন্তু এখনো রাস্তা শেষ না, এখান থেকে মূলত শুরু। এইখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে নামবো নিচের দিকে এবং অনেক গভীরে যেতে হবে। আর এখানে আমরা কাপড় চোপড় সব কিছু চেঞ্জ করে ফেলছি, যাতে ওখানে গিয়ে আর বাড়তি ঝামেলা না হয়। কথাটা ভালো লাগছে। তো এখন আমরা ঝর্ণায় যাব, এখানে এই যে সবাই কাপড় চেঞ্জ করছে এবং নিচে যাব। সো কাপড় চেঞ্জ করার পর নিচে গিয়ে আমরা দেখা হচ্ছে আপনাদের সাথে কেমন ভিতরে নিচে। গাইস, এই জায়গায় দেখেন কতটুকু নিচু এই সিঁড়িগুলো। আমরা অলরেডি অনেকগুলো সিঁড়ি ধাপ পার করে আসছি, আর এই জায়গায় আরো নিচে নামতে হবে, কারণ আমাদের ঝর্ণায় পৌঁছাতে হবে। আর ঝর্ণায় অলরেডি মানুষের চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে এবং তারা অনেক আনন্দ করছে, বোঝা যাচ্ছে। সো আমরাও আনন্দ করার জন্য প্রস্তুত হয়ে নিচ্ছি। সত্যি একটা ন্যাচারাল, মানে একটা প্লেস মনে হচ্ছে যে ন্যাচারালের ভিতর দিয়ে আমরা, মানে প্রাকৃতিক একটা সৌন্দর্যের ভিতর দিয়ে আমরা সিঁড়ি দিয়ে হাঁটছি। স্বর্গীয় একটা অনুভূতি যাকে বলে আর কি। দেখেন মানে গভীরতাটা দেখেন কতটুকু, কত নিচে।
এই ঝর্ণা আমার ফার্স্ট টাইম এবং আমি খুবই সারপ্রাইজ হয়ে গেলাম যে এত সুন্দর। লাস্ট টাইম আমি এমন ঝর্ণা দেখেছিলাম নাপিতা ছড়ায়, মানে এত পানি ছিল, এত উঁচু আর এত বিশাল ছিল, বাট দিস ইজ ইনসেইন, মানে অনেক ভালো লাগতো। নাপিতা ছড়া যদিও অনেক বিশাল ছিল এটার তুলনায়, বা এটাও কিন্তু খারাপ না। আমি ভাবছিলাম যে খুব ছোটোখাটো হবে, কারণ লাস্ট কয়েকটা ঝর্ণা গিয়ে এগুলো খুবই ছোটোখাটো ছিল, নর্মাল ছিল, বাট এটা মোটামুটি ভালোই। ঝর্ণাটা উপভোগ করতে থাকেন আর আশা করি আপনাদের এই সময়টাতে আসলে আপনাদের অনেক লাভবান হবেন, অনেক উপকৃত হবেন। ফটোশুট করার জন্য অনেক ভালো ভালো প্লেস আছে, এই যে এইসব পাথরগুলোতে বসে ফটোশুট করতে পারবেন। এটা হচ্ছে সহস্রধারা 1। আমি এর আগে সহস্রধারা 2 তে ব্লগ মেক করছিলাম, তো ওইটা যারা দেখেন ডিসক্রিপশনে লিংক আছে। সহস্রধারা 2 দেখে আসবেন। ঝর্ণা হচ্ছে সহস্রধারা 1, পার্কের ভিতর দিয়ে আসতে হয় এই জায়গায়। এরকম ছোটখাটো জিনিসগুলো দেখতে পারবেন। বসার মতো একটা ব্যবস্থা করেছে, যদিও ভিজা পুরো জায়গা, টাইলস করে ফেলেছে তারা, যাতে সুন্দর মতো বসে আপনি এই ঝর্ণাটা উপভোগ করতে পারেন। এর পাশেই কিন্তু সুপ্তধারা আছে, তো আমরা একটু পরে সুপ্তধারাতে যাব। ঢাকা থেকে আপনি ট্রেনেও আসতে পারেন। এই ক্ষেত্রে ঢাকা মেল ট্রেনটি সীতাকুণ্ড স্টেশনে থামে, আর মেল ট্রেনটি রাত 11টায় যাত্রা শুরু করে পরের দিন সকাল 6টা থেকে 7টার ভিতরে পৌঁছে যায়। যদি আন্তনগর ট্রেনে আসতে চান সেটি শুধু ফেনী পর্যন্ত আসবে। ফেনী স্টেশন থেকে আপনি 10-15 টাকা ভাড়া দিয়ে মহিপাল আসতে হবে, আর মহিপাল থেকে আমাদের মতো 60 থেকে 70 টাকা ভাড়া দিয়ে সীতাকুণ্ড আসতে পারবেন। যদি চট্টগ্রাম থেকে আসতে চান তাহলে শহরের মাদারবাড়ি ও কদমতলী বাস স্টেশন থেকে সীতাকুণ্ড যাওয়ার বাসগুলো ছাড়ে, সেখান থেকে আসতে পারেন। এছাড়া অলংকার থেকে মেক্সিতে করে সীতাকুণ্ডর ফকিরহাট যাওয়া যায়। সীতাকুণ্ডতে এসে আপনি চাইলে সিএনজি ভাড়া নিতে পারেন, এক্ষেত্রে 1000 থেকে 1200 টাকার মতো লাগতে পারে। যদিও আমরা যতটুকু পেরেছি হাঁটার চেষ্টা করেছি। সারাদিনের জন্য সিএনজি ভাড়া নিলে ইকো পার্ক ঘুরে অনেকটা সময় বাঁচাতে পারবেন। আর সহস্রধারা ও সুপ্তধারা দেখে আরও কিছু ঝর্ণা ও ঝিরি ট্রেল আছে, সেগুলো দেখতে পারবেন। সীতাকুণ্ডতে অনেকগুলো মাঝারি মানের হোটেল পেয়ে যাবেন রাত্রি যাপনের জন্য, আর চাইলে আপনি চট্টগ্রাম গিয়ে অনেক ভালো মানের হোটেলে থাকতে পারেন। মূলত সীতাকুণ্ডতে আসলে আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন, কারণ এর আশেপাশে 20 কিলোমিটারের মধ্যে অনেকগুলো ছোট বড় ঝর্ণা ছড়িয়ে ছিটিয়ে আছে। সহস্রধারাতে জুন থেকে নভেম্বর পর্যন্ত এই সময়টাতে আপনি খুব ভালো পানি পাবেন, মানে বর্ষাকালীন সময়গুলোতে আর কি। গাইস, নামার সময় বুঝি নাই এত ইজি হবে, মানে অনেক কঠিন। উঠার সময় আমরা অর্ধেক উঠে করে দেখা যাননি, দেখেন কত নিচু। অর্ধেক উঠে আমাদের অবস্থা খারাপ। উঠার সময় যে এত কষ্ট হবে জানতাম না। হাউ ওয়াজ ইউর ফিলিংস উঠার সময়? আরো অনেক উঠতে হবে গাইস, দেখেন ভিউটা দেখেন জাস্ট, কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। উঠ উঠ উঠায়, বেশ চলে, উঠ উঠ। জনের অবস্থা খারাপ হয়ে গেছে। তো গাইস, সহস্রধারা ঝর্ণার পানি খুবই ঠান্ডা। আমরা নামলাম না, যেহেতু আরেকটা ঝর্ণাতে যাবো। আজকে ব্লগ এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর দেখেন ঝর্ণা অনেক জোস। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।